আমরা হচ্ছে গ্রুভেরটা ক্লিন করব। তো প্রথমে আমরা এটা খুলে নিলাম। তো এটা ক্লিন করার জন্য হচ্ছে একটা পাউডার ইউজ করা হয়, এটা হচ্ছে কাপিজা পাউডার। তো আমরা এখন ফিল্টার বাস্কেটটা খুলে ড্রেন বাস্কেটটা লাগাবো। এবার 1 স্পুন কাপিজা পাউডার এটাতে নিব, নিয়ে এটাকে হচ্ছে গ্রুভেরটা লক করব। লক করে আমরা প্রোগ্রামিং বাটন এবং শর্ট বাটন হচ্ছে একসাথে চাপবো। তখন মেশিনটা হচ্ছে অটো 5 বার ফ্লাশ হবে এবং আমাদের গ্রুভেরটা হচ্ছে ক্লিন হবে। 5 বার হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা প্রথম শটটা নিব না, সেকেন্ড শট থেকে হচ্ছে আমরা কফি মেকিং এর জন্য ইউজ করব।